আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ। আমি মোশাররফ হোসেন কনক অনলাইন অ্যাগ্রো কোম্পানি লিমিটেডের পক্ষ থেকে আপনাদের মাঝখানে আরও নতুন একটি সার্ভিস ভিডিও নিয়ে হাজির হয়ে গেছে। তো আজকে টপিকটি হচ্ছে ক্রিম সেপারেটর সার্ভিস ভিডিও। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে একটি ক্রিম সেপারেটর মেশিন আছে। এটার ক্যাপাসিটি হচ্ছে আপনার ঘন্টায় 60 লিটার। তো পঞ্চগড় থেকে এক ভাই এই মেশিনটি সার্ভিসের জন্য পাঠাইছে। তো তাদের সমস্যাটা তারা বলছে যে তাদের দুধের ড্রেন দিয়েও দুধ পড়ে, আবার হচ্ছে ক্রিমের ড্রেন দিয়েও দুধ পড়ে। আমরা জানি এটা দিয়ে আপনার ক্রিম পড়ে, এই ড্রেনটা দিয়ে ক্রিম পড়ে, আর আপনার এটা দিয়ে দুধ পড়ে। তাদের সমস্যাটা হচ্ছে দুটা ড্রেন দিয়েই দুধ পড়ে, ক্রিম তাদের কাটে না। তো আমাদের কাছে এখন দুধ নেই, আমরা পানি দিয়ে আপাতত চেক করব যে মেশিনটি যা সমস্যা তারা বলছে সেটা কি সত্যি নাকি। যদি দুধের ড্রেন দিয়ে যদি পানি পড়ে প্লাস হচ্ছে ক্রিমের ড্রেন দিয়েও যদি পানি পড়ে, তাহলে বুঝবো যে মেশিনের সমস্যা আছে বা তাদের সমস্যাটা সত্যি। ঠিক আছে, তো আমরা এখন চেক করব পানি দিয়ে যে সমস্যাটা কি সত্যি আসলে যেটা বলছে ওইটাই, নাকি আরও অন্য কোনো সমস্যা আছে এই মেশিনটাতে। তো চলুন দেখা যাক মেশিনটিতে কি আসলে কোনো সমস্যা আছে নাকি। তো ভিউয়ার্স, আমরা যেটা দেখতে পারতেছি যে কাস্টমার যেই এটা বলছে সেটাই সত্যি। দেখুন, এটা ক্রিমের ড্রেন, এটি দিয়েও পানি পড়তেছে। তো ভিউয়ার্স দেখুন, দুইটা ড্রেন দিয়েই পানি পড়তেছে। ফার্স্টে যেমন বলছিলাম যে কাস্টমার যে সমস্যার কথা বলছে যে দুধের ড্রেন প্লাস ক্রিমের ড্রেন দুইটা দিয়েই দুধ পড়ে। তো আমরা দেখতে পারতেছি এখন যে দুইটা দিয়েই আপনার পানি পড়তেছে, তাহলে সমস্যা আছে। তো এখন আমরা মেশিনটি সার্ভিস করে দুধ দিয়ে আপনাদের মাঝখানে আবার দেখাবো সার্ভিসের পরে। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ আমাদের সাথে দেখতে থাকুন যে সার্ভিসের পরে কিভাবে ক্রিম কাটে, কিভাবে মেশিনটা ঠিক হলো। তো আমাদের সাথে থাকুন। তো ভিউয়ার্স, আমরা মেশিনটি সার্ভিস করার পরে এখন আমরা পানি দিয়ে আবার চেক দিব যে পানি আমরা আবার চেক দিব যে হচ্ছে আপনার দুধের ড্রেন দিয়ে কি পানি আসে আর ক্রিমের ড্রেন দিয়ে কি পানি আসে, দুইটা ড্রেন দিয়ে কি পানি আসে। আমরা আগে দেখছি যে দুইটা ড্রেন দিয়েই। তো দর্শকবৃন্দ, এটা হচ্ছে ক্রিমের ড্রেন আর এটা হচ্ছে দুধের ড্রেন। তো আমরা এখন পানি দিয়ে আবার চেক করব যে শুধু এটা দিয়ে কি পানি পড়ে বা শুধু এটা দিয়ে পানি পড়ে। যদি এটা দিয়ে পানি আসে তাহলে বুঝবো যে আমাদের সার্ভিসটি সম্পূর্ণ হয়েছে, আর যদি দুইটা ড্রেন দিয়ে পানি আসে তাহলে বুঝবো যে সার্ভিসটি ঠিক হয়নি। তো আমরা এখন মেশিনটি স্টার্ট করে আবার দেখাবো আপনাদের। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে আগে দেখছেন যে দুইটা ড্রেন দিয়েই পানি পড়তো, মানে দুইটা ড্রেন দিয়ে দুধ পড়তো। ঠিক আছে, কিন্তু দেখুন আমাদের সার্ভিস করার পরে শুধু দুধের ড্রেনটা দিয়ে পানি পড়তেছে, ক্রিমের ড্রেন দিয়ে কিন্তু এক ফোঁটা পানিও আসতেছে না। তার মানে কি হয়েছে, আমাদের সার্ভিসটি সম্পূর্ণ হয়েছে। তো এখন আমরা দুধ দিয়ে সম্পূর্ণ ভিডিওটি আপনাদের দেখাবো। তো আমাদের সঙ্গে থাকুন, এখন আমরা দুধ দিয়ে মেশিনটি ব্লাড চেক আপ করে দেব। তো ভিউয়ার্স, এখন আমরা দুধ দিয়ে চেক করবো। এতক্ষণ আপনারা দেখলেন যে আমরা পানি দিয়ে মেশিনটি সার্ভিসের এটা চেক করলাম যে ড্রেন ঠিক আছে নাকি, ক্রিমের ড্রেন দিয়ে দুধ পড়ে নাকি, ওটা আমরা দেখলাম। তো এই মেশিনটি হচ্ছে আপনার 60 লিটারের 60 লিটার ক্যাপাসিটি। তো ভিউয়ার্স, এই মেশিনটির বোল ক্যাপাসিটি হচ্ছে 8 লিটার। আমরা 5 লিটার দুধ দিয়ে এখন আমরা ক্রিম সেপারেটর করব, আর হচ্ছে আপনার মেশিনটি দেখবো সম্পূর্ণ সার্ভিস হয়েছে নাকি। তো আমাদের সাথে থাকুন। তো ভিউয়ার্স, আমরা দুধ দেওয়ার পরে এখন দেখুন যে ক্রিম কাটতেছে। এই যে ক্রিমের ড্রেন দিয়ে ক্রিম আসতেছে, দুধের ড্রেন দিয়ে দুধ আসতেছে। আগে সমস্যাটা ছিল কি, ক্রিমের ড্রেন দিয়েও দুধ আসতো, আবার দুধের ড্রেন দিয়েও দুধ আসতো, ক্রিম আসতো না। কিন্তু এখন দেখুন এই যে দুধের ড্রেন দিয়ে কি সুন্দর দুধ পড়ে যেতেছে, আবার এই সাইড থেকে কি সুন্দর ক্রিম কাটতেছে। দেখুন এই যে। তো ভিউয়ার্স, এতক্ষণ আপনারা দেখলেন যে দুধ থেকে ক্রিম আলাদা হইতেছিল। এই যে এখন দেখুন যে ক্রিম কত সুন্দর ক্রিম কাটছে। দেখুন 5 কেজি দুধে কত সুন্দর ক্রিম কাটছে, আর মেশিনে কোনো সমস্যা হয়নি। আপনারা দেখলেন যে চলানোর মাঝখানে যে ক্রিমের ড্রেন দিয়ে দুধ আসবে বা দুইটা দিয়ে দুধ আসবে, এমন কোনো কিন্তু সমস্যা হয়নি।
প্রথমেও দেখছেন যে ভিডিওর ফার্স্টের দিকে দেখলেন যে দুই সাইড থেকে আপনার দুধ পড়ে, মানে পানি দিয়ে আমরা চেক করছিলাম যে এই ড্রেনটা দিয়েও পানি পড়ে আবার এটা দিয়েও পানি পড়ে, কিন্তু আপনারা দেখলেন সার্ভিসের পরে শুধু দুধের ড্রেনটা দিয়ে পানি পড়তেছিল। ঠিক আছে, আমরা সার্ভিসের পরেও পানি দিয়ে চেক করছি, প্লাস তারপরে দুধ দিলাম, আপনারা দেখলেন এই যে দুধ এখনো আছে। দুধ দেওয়ার পরে দেখলেন যে দুধের ড্রেনটা দিয়ে দুধ আসতেছে, ক্রিমের ড্রেনটা দিয়ে ক্রিম আসলো। এই যে দেখুন মেশিনটি সম্পূর্ণ সার্ভিস হয়ে গেছে। তো যাদের বাসায় এমন সমস্যা আছে যে মেশিনের সমস্যা, তারা ক্রিম সেপারেট করতে পারতেছেন না, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে আমাদের সার্ভিস সেন্টারে আপনাদের মেশিনটি পাঠাতে পারেন। আর যারা যারা এই মেশিনটি নতুন অর্ডার করতে চাচ্ছেন, তো তারাও আমাদের এই যে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে মেশিনটি অর্ডার করতে পারবেন অনলাইনের মাধ্যমে। প্লাস আপনারা যদি মনে করেন আমাদের শোরুম ভিজিট করে নিতে চান, তাও আসতে পারবেন। আমাদের হেড অফিস ঢাকা উত্তরা আর শাখা অফিস বগুড়াতে। আপনারা যদি চান শোরুম ভিজিট করে নিতে চান, তাও নিতে পারবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। তো এখনও যারা যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা তার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটা অন করে দেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো সময়। তো ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।